কমফোর্টেবল এই সিটটা, মানে গদিগুলো খুব নরম আর কুশনটা একটা খুব আরামদায়কভাবে বসতে পারছি। যেমন লেটে এসছে তেমন স্পিডে এটাকে মেকআপ করার চেষ্টা করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোনো ভ্রমণের গল্প নয়, বরং বলতে পারেন একজন রেলপ্রেমী মানুষের বহুদিনের প্রত্যাশিত এবং আকাঙ্ক্ষিত এক সফর। সম্প্রতি আমি এসেছিলাম ওড়িশার ইস্পাত নগরী রাউরকেলা। উড়িষ্যার সুন্দরগড় জেলায় অবস্থিত এই রাউরকেল্লায় আছে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের অন্যতম রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট, যার ফলে এই শহরকে বলা হয় ওড়িশার ইস্পাত নগরী। গুরুত্বপূর্ণ এই স্টেশন থেকে ভাগ হয়ে যায় টাটানগর নাগপুর হাওড়া মুম্বাই লাইন এবং রাঁচি হাতিয়া লাইন, যার ফলে এই স্টেশনকে বলা হয় রাউরকেল্লা জাংশন। হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর উইথ সায়ন আমার ইউটিউব ট্রাভেল চ্যানেলে সবাইকে আবার স্বাগত। আজকে আমি এসেছি রাউরকেল্লা, আর আজকে আমি করতে যাচ্ছি একটা অসাধারণ জার্নি। আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রাউরকেল্লা থেকে হাওড়া আমরা করতে যাচ্ছি একটা অন্য লেভেলের জার্নি। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 12869 ডাউন মুম্বাই সিএসটিএম হাওড়া উইকলি এক্সপ্রেস। আর সেই ট্রেনে আমরা জার্নি করছি প্রথমবার এসি 3 টায়ার ইকোনমি কোচ। আমাদের কোচ নাম্বার হচ্ছে M1। তো ভেতরে কি আছে, কেমন দেখতে সেই কোচ, কি ফেসিলিটি আছে, সমস্ত দেখাবো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটা সবারই ভালো লাগবে। তো বন্ধুরা আমরা এখন রাউরকেল্লা চলে এসেছি অনেক সকাল সকাল, আর আমাদের ফেরার ট্রেন কিন্তু আছে অনেক পরে, 12টা 30 নাগাদ, দুপুর 12টা 30 নাগাদ। তো এতক্ষণ আমরা কোথায় আছি? আমরা উঠেছি একটা দারুণ জায়গাতে, আপার ক্লাস ওয়েটিং রুম। ঠিক আছে, তো আপনাদের দেখাই, চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা এখন উঠেছি ব্রহ্মাণী এসি পেড ওয়েটিং লঞ্চে, ঠিক আছে, যার ভেতরটা কিন্তু অসাধারণ। তো চলুন দেখে নেওয়া যাক যে ভেতরে কি আছে আর কি সুবিধা আমাদের দেওয়া হচ্ছে এই পেড ভার্সানের ওয়েটিং রুমে। রাউরকেল্লা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের ওপরেই আছে ব্রহ্মাণী এসি পেড ওয়েটিং লাউঞ্জ, যার ভেতরের অন্দরমহলটি সত্যি দেখবার মতন। এই ওয়েটিং লাউঞ্জের প্রতিটি দেওয়ালকে সাজানোর জন্য আছে বেশ কিছু দুর্দান্ত পেন্টিং। এছাড়াও কয়েক ঘন্টার বিশ্রামের জন্য এখানে পাবেন রিক্লাইনার এবং সেমি রিক্লাইনার চেয়ার, যেগুলি বেশ নতুন ধরনের তো বটেই, তার সাথেও দারুণ আরামদায়ক। রিক্লাইনার সিট, ঠিক আছে, আর এই সিটটার কিন্তু একটা আলাদা ফিচার্স আছে, আপনারা রেস্ট করতে পারেন ফুল কমফোর্টেবলি। ঠিক আছে, দেখুন যে সিটটা কি হয়। ফার্স্ট হচ্ছে সিটটা এরকম থাকে, এবার এখানে দুখানা সুইচ আছে, সুইচ, ঠিক আছে, দেখুন সুইচ টেপার পর কিরকম দেখুন হয়ে যাচ্ছে এটা। ঠিক আছে, ফুল কমফোর্টেবল। চেয়ার থেকে একটা পুরো খাট হয়ে যাচ্ছে। যদি আপনারা নামতে চান তাহলে আবার সিটটা কিন্তু এরকম করে সুইচ টিপে উঠিয়ে দেবেন। এটা হচ্ছে রিক্লাইনার সিটের মজা। এই রিক্লাইনার সিটে প্রথম ঘন্টার জন্য নেওয়া হয় 35 টাকা এবং তারপর থেকে প্রতি ঘন্টার জন্য নেওয়া হয় 20 টাকা। তেমনভাবেই সেমি রিক্লাইনার চেয়ারের জন্য প্রতি ঘন্টায় এখানে চার্জ করা হয় 20 টাকা করে। এই ওয়েটিং রুমের কিন্তু বাথরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন দেখাই এই ওয়েটিং রুমের বাথরুমটা কেমন হয়। দুরকম বাথরুম, এটা হচ্ছে জেন্টস টয়লেট, এটা লেডিস টয়লেট। ঠিক আছে, আমরা তাহলে জেন্টস টয়লেটটা দেখে আসবো কেমন দেখতে। Next year supposed to be the
জেন্টস টয়লেট, ঠিক আছে। এখানে দেখুন বেসিন পাবেন, খুব সুন্দর বেসিন পাবেন একটা, ফুল ফোর্সে জল পড়ছে, সাবান আছে, আয়না তো আছেই। আর টয়লেটের জায়গা, এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে স্নান করার জায়গা, এখানে আপনারা স্নান করতে পারেন, ঠিক আছে। বালতি ফালতি সব কিছুই আছে। তো বন্ধুরা, রাউরকেল্লা যদি আপনারা আসেন কোনো কাজে বা বেড়াতে, আর ট্রেন যদি কিছু ঘন্টা পরে থাকেও, তাহলে কিন্তু আপনাদের কোনো চাপ নেওয়ার কিছু নেই। আপনারা কিন্তু একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে, এই ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু বিশ্বাস করে এই রাউরকেল্লার এই ওয়েটিং রুমে থাকতেই পারেন। ব্রহ্মানি এসি পেড ওয়েটিং রুম, ঠিক আছে। তো চলুন আমরা এরপরে লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা যাব মুম্বাই হাওড়া উইকলি সুপারফাস্ট এক্সপ্রেসে। রাউরকেল্লা স্টেশনে এই ব্রহ্মানি ওয়েটিং লাউঞ্জ ছাড়াও পাবেন সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম, এবং এখানে রাত্রি যাপন করার জন্য পাবেন ডরমিটরি এবং রিটায়ারিং রুমের বিপুল ব্যবস্থা। অত্যাধুনিক এই কোচে প্রবেশ করতেই চোখে পড়ল সুরক্ষিত এবং নিরাপদ সফরের জন্য এখানে দেওয়া আছে সিসিটিভি ক্যামেরা এবং ফায়ার এক্সটিংগুইশারের ব্যবস্থা। তার সাথেই এই কোচকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এখানে দেওয়া আছে ডাস্টবিন। 3 টায়ার এসি ইকোনমি কোচে পাবেন অত্যাধুনিক টাচলেস বেসিন, যেটা এইভাবে হালকা পায়ের চাপেই খুব সহজেই অপারেট করতে পারবেন। এছাড়াও এখানে পাবেন একটা ফোল্ডেবল ওয়াটার বোতল হোল্ডার, যেটা বেশ গুরুত্বপূর্ণ। টা বার্থ বিশিষ্ট 3 টায়ার এসি ইকোনমি কোচের অন্দরমহলটিও বেশ অন্য রকমের। অটোমেটিক স্লাইডিং ডোর দিয়ে ভেতরে প্রবেশ করতেই দেখলাম এই কামরায় আছে বেশ কিছু নতুন ফিচার্স। রোদের তাপ থেকে বাঁচতে এরকম প্রত্যেক জানলায় পাবেন রোলার ব্লাইন্ড পর্দা। এছাড়াও এই কোচে প্রত্যেকটা বার্থে পাবেন সেপারেট ওয়াটার বোতল হোল্ডারের ব্যবস্থা। এখানে খাওয়া দাওয়া করার জন্য পাবেন একটা ফোল্ডিং টেবিলের বিপুল ব্যবস্থা। পর্যাপ্ত মোবাইল চার্জিং পয়েন্ট ছাড়াও এখানে প্রতিটা বার্থে পাবেন সেপারেট রিডিং ল্যাম্প এবং ইউএসবি চার্জিংয়ের দারুণ সুবিধা। এছাড়াও স্টেনলেস স্টিলের গ্রিল টাইপের র্যাককে রিপ্লেস করে এখানে দেওয়া হয়েছে ট্রান্সপারেন্ট ফাইবারের সলিড র্যাক, যেখানে যে কোনো ছোটোখাটো জিনিসও আপনি রাখতে পারেন একদমই নির্দ্বিধায়। ওয়ান 2869 ডাউন মুম্বাই সিএসএমটি হাওড়া উইকলি এক্সপ্রেস মুম্বাই সিএসএমটি থেকে ছাড়ে প্রতি রবিবার সকাল 11:05 এবং পরের দিন সন্ধেবেলা 7:30 হাওড়া এসে
মুম্বাই সিএসএমটি থেকে হাওড়ার মধ্যে দীর্ঘ 1962 কিলোমিটার রাস্তা 32 ঘন্টা 25 মিনিটে সমাপ্ত করে। তো বন্ধুরা, 3 টায়ার ইকোনমি এসি কোচে কিন্তু আর এক রকমের ব্যবস্থা আছে, সেটা হচ্ছে সেপারেট এসি ভেন্ট আছে। আপনারা যেমন লোয়ার বার্থ, মিডল বার্থ আর আপার বার্থে শুলে কিন্তু আপনাদের মতন করে এসি মানে ব্লোয়ারটা কমাতে বাড়াতে ঠিক পারে। দেখুন, এটা হচ্ছে লোয়ার বার্থে আছে, এসির ভেন্ট আছে, দেখুন এরকম করে বন্ধ, এরকম করে খোলা, কিন্তু এটা কেউ ভেঙে দিয়েছে, জানি না কেন। ঠিক আছে, কেউ করতে পারেনি, যেমন করে বললাম তেমন করে ইউজ করতে হবে। আর এখানে দেখুন ইউএসবি চার্জিংয়ের ব্যবস্থা আছে, ইউএসবি চার্জিং, ঠিক আছে। এছাড়াও মিডল এবং আপার বার্থে ওঠার জন্যে এখানে পাবেন সিঁড়ির ব্যবস্থা। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মুম্বাই হাওড়া উইকলি এক্সপ্রেসের 3 টায়ার ইকোনমি কোচের ওয়েস্টার্ন স্টাইল টয়লেটে। তো দেখুন, এই টয়লেট কিন্তু খুবই অ্যাডভান্সড মডেলের পড়েছে। ফার্স্টে তো ডোরটা লক করা যাবে। এখানে অনেক কিছু রাখার জন্য দেখুন র্যাকের ব্যবস্থা আছে, অনেক কিছু র্যাক আছে, এখানে আয়না আছে, এখানে একটা সোপ ডিসপেন্সার আছে, একটা অন্যরকম বেসিন আছে যেখানে কোনো কল নব নেই, ঠিক আছে, যেটা আপনি খুলতে পারেন ঠিক এরকম করে, এখানটা প্রেস করবেন, জল পড়বে, ঠিক আছে। এখানে দেখুন আর একটা লিকুইড সোপের ব্যবস্থা আছে, এখানে কোমোড আছে, দুটো কোনো ক্লাস আছে, emergency plus, jet spray, hook আছে, লাইট। এসি 3 টায়ার ইকোনমি কোচে প্রতিটা বার্থে পার্সোনাল এসি ভেন্ট থাকার জন্য এখানে বেডরোলের পরিষেবা পাওয়া যায় না। সুতরাং এই কোচে ট্রাভেল করতে গেলে পার্সোনাল ব্ল্যাঙ্কেট ক্যারি করতে ভুলবেন না।
টানছে জাস্ট ভাবতে পারছি না আমি। 138 140 কিলোমিটার পার আওয়ার স্পিডে এরকম টানছে। যেমন লেটে এসছে তেমন স্পিডে এটাকে মেক আপ করার চেষ্টা করা হচ্ছে। এসি 3 টায়ার কোচে 72টি বার্থ থাকলেও এই 3 টায়ার ইকোনমি কোচে আছে 83খানা বার্থ। কিন্তু এই এসি 3 টায়ার ইকোনমি কোচে বেশ কিছু সুবিধা থাকার সত্ত্বেও এই কোচেও আছে বেশ কিছু অসুবিধা। তো বন্ধুরা, 3 টায়ার এসি ইকোনমি কোচ কিন্তু এমনিতে ভালোই আছে, কিন্তু কিছু ডিসঅ্যাডভান্টেজ যেটা আমার পার্সোনালি মনে হয়েছে সেটা হচ্ছে এই বার্থগুলো যেটা আছে লোয়ার, মিডল আর আপার, নর্মাল বার্থের থেকে কিন্তু চড়ায় একটু কম আছে, যার ফলে যারা একটু হেলদি আছে না তাদের ক্ষেত্রে কিন্তু একটু মুশকিল হতে পারে, ঠিক আছে। আর যেটা হচ্ছে এই কোচের প্যাসেজটা কিন্তু একটু কনজেস্টেড টাইপের আছে। দেখুন এই কোচের প্যাসেজটা, ঠিক আছে, এসি ইকোনমি কোচ অনেকটাই কিন্তু কনজেস্টেড আছে। আর এই বার্থ সাইজ যেটা আছে, এই বার্থের সাইজ কিন্তু চড়ায় অনেকটা কম আছে, এখান থেকে শুরু হয়ে এখানটা শেষ, ঠিক আছে। এসি 3 টায়ার ইকোনমি কোচের প্যাসেজ এবং বার্থের সাইজ কিছুটা কম হওয়ার সাথেও আছে আরও একটি বিশেষ অসুবিধা। তো বন্ধুরা, সব থেকে যেটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, যদি আপনারা ইকোনমি কোচ এসিতে আপার বাড়তে যান, এখানে কিন্তু স্পেসটা খুবই কম আছে, ঠিক আছে। 3 টায়ার এসিতে যেমন স্পেস একদম ঠিকঠাক থাকে, এখানে কিন্তু স্পেস দেখুন অনেকটা কম। যদি আপনি শুয়ে থাকেন তাহলে কিন্তু একদম ঠিকঠাক আছে, ঠিক আছে। আর যদি উঠে বসতে যান, দেখুন এই যে মাথায় পুরো টাচ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর যদি যারা একটু লম্বা আছে তাদের পক্ষে কিন্তু একটু সমস্যা হতে পারে, ঠিক আছে। দেখুন আমি এরকম করে জাস্ট উঠতে পারছি না, আমার মাথা পুরো একদম টাচ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার যদি আপনি ওই দিকটা শোন না, যদি আপনি পজিশন চেঞ্জ করেন তাহলে মোটামুটি জাস্ট মিডিয়াম, তাও মাথায় কিন্তু মোটামুটি টাচ হয়ে যাচ্ছে, আপনি এরকম করে উঠে বসতে পারছেন না, যেটা আপনি অন্য কোচের আপার বাড়তে করতে পারতেন, ঠিক আছে। তো এই একটা কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা আপনাদের বললাম, আশা করছি আপনাদের সবার কাজে লাগবে। এইভাবেই এই দুর্দান্ত গতিবেগের ফলেই 2.5 ঘন্টা দেরিতে রাউরকেল্লা থেকে ছাড়ার পরেও আমরা হাওড়া ঢুকলাম নির্ধারিত সময় থেকে মাত্র 1 ঘন্টা দেরিতে। এইভাবেই শেষ হলো 3 টায়ার এসি ইকোনমি কোচের এক দুর্দান্ত সফর। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। মুম্বাই দুরন্ত ছাড়াও মুম্বাই থেকে হাওড়ার মধ্যে চলে বেশ কিছু ভালো সুপারফাস্ট ট্রেন। তাদের মধ্যে আপনাদের প্রিয় ট্রেন কোনটা সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। এইভাবেই আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবার ফিরব কোনো এক নতুন ভিডিওর মাধ্যমে।
ততদিন সকলে ভালো থাকুন এবং পাশে থাকুন বন্ধুরা।